ओम रमन्ते जोगिनो अनन्ते नित्यानन्दे चिदात्मनि इति रामो पदे नासो परं ब्रह्म अभिधीयते चिन्मयस्य अद्वितीयस्य निष्कलस्य शरीरिणः उपासकानां कार्यार्थं ब्रह्मनो रूपकल्पना। श्री राम कथा। आज आम्रा श्री राम कथाय भगवान श्री रामचंद्रेर राज्याभिषेक निये आलोचना करब। राजा दशरथ बुझते पारछेन तार बयस होच्छे, ताई तिनी तार कुलगुरु महामुनि वशिष्ठ जी के डेके बोललेन जे आमार ज्येष्ठ पुत्र रघुनाथ श्री रामचंद्र सर्वगुणाधार सर्वगुणेर आधार, ताकेई आमि राज्यपदे अभिषिक्त करार इच्छा पोषण करछि, कारण आमार बयस बाड़छे, आमि वृद्ध होच्छि, आमार शेष इच्छे आमि रामचंद्रेर हस्ते राज्य अर्पण करे तपोवने गिये शेष जीवन ध्यान धारणाय भगवत चिंताय जीवन के अतिबाहित करते चाय। तिनी तार कुलगुरु वशिष्ठ के कथाओ बोलछेन जे आगामी कल्लोई आगामीकाल आमी रामचंद्र के राजपदे अभिषिक्त करते चाइछि। जदिओ भरत आर शत्रुघ्न कयेकदिन आगेई मातुलालये मामार बाड़ीते गमन करेछेन, तथापि आगामीकालेई आमी रामचंद्र के राज्यपदे अभिषिक्त करते चाइछि। हे मुनिश्रेष्ठ, आपनी राज्यपदे अभिषेकेर जन्य रामचंद्रेर निकट जान, तार सम्मति निये आसुन एवं राज्यपदे अभिषिक्त करार जन्य जा जा वस्तुर प्रयोजन ता आपनी आनयन करे आनुन। विचित्र सुवर्ण निर्मित तरण अयोध्यार चारिदिके निर्मित होक, आर मंत्री सुमंत्र के राजा दशरथ बोलें जे मुनिवर वशिष्ठ जी जा आज्ञा करबें जा जिनिसेर जन्य जा वस्तुर प्रयोजन हबे आनार जन्य बोलबें संगे संगे तार व्यवस्था करो। सुमंत्र यथा आज्ञा बोले राजा दशरथ के प्रणाम करे मुनिर सम्मुखे गिये उपस्थित हलन। मुनिर काछे गिये तिनी बोलछेन बोलुन मुनिवर रामचंद्रेर राज्याभिषेकेर जन्य की की वस्तुर प्रयोजन। महामुनि वशिष्ठ सुमंत्रके आदेश दिच्छेन आगामीकाल सकाले अति प्रत्युषे सूर्य ओठार आगे षोलोटी कन्या षोलोटी सर्व गुणलक्षणा कन्या दंडायमान थाकबे जोड़ हस्ते, आर चार दाँत विशिष्ट हस्ती, आमरा जानी हाथीर दुदाँत विशिष्ट है सामनेर दुटी दाँत, भीतरे दाँत थाके किन्तु सामनेर दुटी दाँत ही देखा जाए, किन्तु रामचंद्रेर राज्याभिषेक हबे तो सेई जन्य जेन ईश्वरी चार दंत विशिष्ट हस्ती अयोध्या नगरीते पाठिए दिएछेन। एई चार दंत विशिष्ट हस्ती नगरेर चारिप्रान्ते उपस्थित थाकबे, तारा हस्तीगुली बा हाथीगुली कि हबे ना सर्वलंकार भूषिता थाकबे। तीनटी नतून व्याघ्रचर्म आनयन करे राखो, तीनटी नतून व्याघ्रचर्म, एकटीते राजा दशरथ बसबेन, एकटीते श्री रामचंद्र बसबेन, आर एकटी राज्याभिषेकेर समय मुनिवर वशिष्ठजी बसे मंत्रोच्चारण करबेन। राजा दशरथ मंत्रोच्चारणेर द्वारा तार समस्त भार रामचंद्रेर हस्ते अर्पण करबेन। जेखाने अभिषेक हबे राज्याभिषेक जेखाने हबे सेई स्थाने बहु दिव्यमाल्य
যে মালাগুলি শুকোবে না, দিব্য মাল্য তাদেরকে বলা হয়, যে মালায় একবার পরলেও সহজে শুকোয় না তাকে বলা হয় দিব্য মাল্য। দিব্য বস্ত্র, যে বস্ত্র কখনো নোংরা হয় না, ময়লা হয় না, তাকে বলা হয় দিব্য বস্ত্র। আর আভূষণ, বিভিন্ন ধরনের অলংকার সংগ্রহ করে রেখো। আর এই অযোধ্যা নগরী এবং অযোধ্যা নগরীর আশেপাশে যত মুনি সাধু আছেন তাদেরকে নিমন্ত্রণ করে নিয়ে এসো, তারা সবাই ওই রাজ্যাভিষেকের সময় কুশ হস্তে দণ্ডায়মান থাকবেন। বহু নর্তকী গান গাইবে, বহু বেণুবাদক বাঁশি বাজাবে, বহু বাদ্যযন্ত্র কলাকুশলী বাদ্য বাজাবে, আর মহারাজ দশরথের রাজপ্রাসাদ অঙ্গন নৃত্য এবং গীত নৃত্য এবং গীতে মুখরিত হয়ে থাকবে। অভিষেক প্রাঙ্গণের বাইরে, যেখানে রাজ্যাভিষেক হবে সেই প্রাঙ্গণের বাইরে অশ্ব, হস্তি, রথ, পদাতি, সমস্ত চতুরঙ্গী সেনা উপস্থিত থাকবে। নগরের যাবতীয় দেব মন্দিরে, অযোধ্যা নগরীর আশেপাশে যত দেব মন্দির আছে সেই সব দেব মন্দিরে বিশেষ পূজা অনুষ্ঠিত হবে। সেই সব দেব মন্দিরে পূজার প্রয়োজনীয় উপকরণ, ফলমূল, পুষ্প, বস্ত্র সব পাঠিয়ে দাও। আর এই এলাকার যত রাজা আছে সেই রাজাদের নিমন্ত্রণ করে নিয়ে এসো। সুমন্ত্রকে, রাজা দশরথের মন্ত্রী সুমন্ত্রকে এই প্রকার আদেশ প্রদান করো তো মুনিশ্রেষ্ঠ বশিষ্ঠজি শ্রীরামচন্দ্রের শোভনীয় অঙ্গনে প্রবেশ করলেন। কারণ আমরা একটু আগেই বললাম, রাজা দশরথ মুনিশ্রেষ্ঠ বশিষ্ঠকে বলছেন যে আপনি রামচন্দ্রকে রাজ্যভার নেওয়ার জন্য, রাজ্যভার নেওয়ার জন্য তাকে রাজি করান। এরপর মুনি বশিষ্ঠজি রামচন্দ্রের প্রাসাদে উপস্থিত হলেন। মুনিশ্রেষ্ঠ ভগবান বশিষ্ঠজি প্রাসাদে গিয়ে উপস্থিত হয়েছেন। রামচন্দ্র বশিষ্ঠজিকে দেখেই সাষ্টাঙ্গ প্রণাম করলেন। একেবারে রামচন্দ্র সেখানে সীতা সহিত রত্ন সিংহাসন উপরে বসেছিলেন। লৌকিক নিয়ম হলো যখন অন্দরে আসা হয় তখন অনুমতি নিয়ে বা পারমিশন নিয়ে আসতে হয়, কিন্তু কুলগুরু বশিষ্ঠজি কোনো কিছুর না, কোনো কিছু ইয়ে না করেই, তিনি সম্মতি না নিয়েই তিনি রামচন্দ্রের গৃহেতে প্রবেশ করলেন। কেন তিনি করলেন না, তিনি কুলগুরু বলে কোনো বাধাকে তিনি বাধা বলে মনে করলেন না। গুরুকে আসতে দেখে, গুরুকে, কুলগুরুকে আসতে দেখেই রামচন্দ্র তাকে জোড় হস্তে দূর থেকে সম্ভাষণ করলেন। কাছে যখন এলেন তখন ভূমিতে মাথা রেখে তাঁর শ্রীচরণে প্রণাম করলেন। তখন রামচন্দ্রকে বশিষ্ঠজি উপবেশন করতে বললেন, বশিষ্ঠজিও উপবেশন করলেন। এই সময় সীতা মহামুনি বশিষ্ঠের পা ধুয়ে দিলেন এবং সেই ভক্তি অর্ঘ্য, পা ধোয়া জল শ্রদ্ধাপূর্বক রামচন্দ্র এবং সীতা মস্তকে ধারণ করলেন। এরপর রামচন্দ্র বলছেন মহামুনি বশিষ্ঠকে, হে মুনি, হে মুনিবর, আজ আপনার চরণদক ধারণ করে, আজ আপনার পা ধোয়া জল ধারণ করে ধন্য হলাম, কৃতকৃত্য হলাম। রামচন্দ্র যখন এই কথাগুলি বললেন তখন মহামুনি বশিষ্ঠ আর তার হাসিকে ধরে রাখতে পারলেন না। তিনি হাস্য সহকারে বললেন, তিনি জানেন রামচন্দ্রকে, তিনি বলছেন মুনি বশিষ্ঠ রামচন্দ্রকে, হে হে রাম, তোমার পাদদক, তুমি বলছো আমার পা ধোয়া জল তুমি মাথায় ধারণ করে তোমার জন্ম কৃতকৃত্য হলো। এরপর আমি বলি তোমার পা ধোয়া জলের কী মাহাত্ম্য। হে রাম, তোমার পাদদক পার্বতী বল্লভ ভগবান শঙ্কর মস্তকে ধারণ করিয়া কৃতকৃত্য হইয়াছেন। আমার পিতা ব্রহ্মাজিও তোমার পাদতীর্থ সেবন করিয়া
নিষ্পাপ হইয়াছেন। বশিষ্ঠ মুনি বলছেন যে ভগবান শঙ্কর তোমার পাদদক মস্তকে ধারণ করে কৃতকৃত্য হয়েছেন, আর আমার পিতা ব্রহ্মা, মহামুনি বশিষ্ঠের পিতা ছিলেন ব্রহ্মা, সেই তিনিও রামচন্দ্রের পা ধোয়া জল মস্তকে ধারণ করে কি হয়েছেন না সমস্ত পাপ থেকে নিষ্প্রাপ হয়েছেন। গুরুর সাথে কীরকম ব্যবহার করা উচিত তা জগৎকে শিক্ষা দেওয়ার জন্যই তুমি এই রকম করছ। আমরা ভগবান শ্রীরামকৃষ্ণের জীবনীতে দেখি শ্রী শ্রী মাতা ঠাকুরাণীকে একজন প্রশ্ন করছেন যে মা, ঠাকুর যদি সাক্ষাৎ ভগবান তার শরীরে এত রোগ ছিল কেন? মা সুন্দর উত্তর দিচ্ছেন যে বাবা, ভগবান যখন মানুষ রূপে আসেন তখন তারা ভাঙতে আসেন না, গড়তে আসেন। অর্থাৎ যখন মানুষ হয়েছেন মানুষের সমস্ত কিছু রোগ দুঃখ শোক তাপ তা তাকে স্পর্শ করবেই করবে। এটি তিনি স্বেচ্ছায় নিজের মধ্যে আসতে দেন। সেই রকম তুমি জগৎকে শিক্ষা দেওয়ার জন্য কার সাথে, গুরুর সাথে শিষ্যের কীরকম ব্যবহার করা উচিত জগৎকে শিক্ষা দেওয়ার জন্য তুমি এরকম আচরণ করছো। আমি নিশ্চিত জানি যে তুমি আর সীতা লক্ষ্মী সহ ভগবান বিষ্ণু সাক্ষাৎ অবতীর্ণ। আমি জানি তুমি সাক্ষাৎ বিষ্ণু আর সীতা দেবী হলেন সাক্ষাৎ লক্ষ্মী, তোমরা দুজনেই রাম সীতা রূপে অবতীর্ণ হয়েছ। হে রাঘব, তুমি দেব কার্য সিদ্ধি ও ভক্তগণের ভক্তি সফল করিবার জন্য এবং রাবণ বধ করিবার জন্যই অবতীর্ণ হইয়াছ। দেব কার্য সিদ্ধি, দেবতাদের কার্যের সিদ্ধির জন্য তুমি অবতীর্ণ হয়েছ, আর ভক্তগণের ভক্তি সফল করার জন্য। ভগবান এলেন, রাবণকে বধ করলেন আর চলে গেলেন তা তো নয়, রামচন্দ্র অবতীর্ণ হয়েছেন। আমরা সেই রামচন্দ্রের চিন্তা করে, সেই রামচন্দ্রের নাম গুণগান কীর্তন করে, সেই রামচন্দ্রের নাম গুণগান শ্রবণ করে এই জগৎ থেকে আমরা মুক্তি লাভ করি, সেই জন্যই তার অবতরণ। তো আমি জানি তুমি কী জন্য অবতরিত হয়েছ, তথাপি দেবকার্য সিদ্ধির জন্যই এই গুপ্ত রহস্য আমি সকলের নিকট উদ্ঘাটন করি না। মহামুনি বশিষ্ঠ বলছেন আমি জানি, আমি কাউকে বলি না তুমি কে এবং সীতাদেবীকে, অযোধ্যার কোনো তোমার পিতামাতাকেও বলি না, অযোধ্যার মন্ত্রী আমাত্যদেরও বলি না, অযোধ্যার প্রজাদেরও বলি না, কাউকে বলি না, কেননা তুমি দেব কার্য সিদ্ধির জন্যই অবতীর্ণ হয়েছ, এই গুপ্ত রহস্য আমি কারোর নিকট প্রকাশ করি না। হে রাম, তুমি যে প্রকার মায়া আশ্রয় করিয়া সর্বকর্ম সম্পাদন করিয়া থাকো, আমিও সেই রূপ, তুমি শিষ্য আমি গুরু, এই রূপ সম্বন্ধের অনুকূল ব্যবহারই করিব। বশিষ্ঠজি বলছেন যে তুমি দেবকার্য সম্পাদনের জন্য, ভক্তদের ভক্তি লাভের জন্য, রাবণ বধের জন্য যে অবতীর্ণ হয়েছ ভগবান সাক্ষাৎ বিষ্ণু, এটি আমি জানি, এই গুপ্ত রহস্য আমি প্রকাশ করব না। তথাপি তুমি যেমন মায়া দ্বারা নিজেকে আবৃত করে রেখেছ, আমিও সেই রূপ, তুমি শিষ্য আর আমি গুরু, এই ধরনেরই আচরণ করব, কেউ যেন বুঝতে না পারে তুমিই জগৎগুরু। হে দেব, হে দেব, তুমি গুরুরও গুরু। বশিষ্ঠজি বলছেন আমি যে তোমার গুরু, তুমি আমারও গুরু। গীতায় আছে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন তুমি গুরুরও গুরু, গুরু অর্থাৎ তুমি গুরুর গুরু। এই জন্যই ভগবানকে বলা হয় জগৎগুরু অর্থাৎ জগতের পিতা। তুমি গুরুরও গুরু এবং পিতৃগণেরও পিতামহ। পিতৃগণেরও পিতামহ কেন না, তোমার দ্বারাই এই সমস্ত জগৎ সৃষ্ট হয়েছে বলে তুমি
সকলেরই পিতার ও পিতামহ, তুমি সৃষ্টিকর্তা, তুমি জগৎপিতা, তুমি অন্তর্যামী ভগবান। আমাদের অন্তর্যামী ভগবানকে কেন বলা হয় অন্তর্যামী? না, তিনি আমাদের সমস্ত মনের কিছু, সমস্ত কিছু জানতে পারেন। আমরা যতই গোপন করি না কেন, ভগবানের কাছে আমরা কিছুই গোপন করতে পারি না। আমাদের ভালো জিনিসটিও যেমন তিনি দেখেন, আমরা অপরের যখন ক্ষতি করি, অনিষ্ট সাধন করি, সেই জিনিসটিও দেখেন। আমার দ্বারা যখন কেউ ক্রন্দন করে সেটিও তিনি দেখেন। আমার দ্বারা যখন কেউ সুখ লাভ করে সেটিও তিনি দেখেন। এই জন্য তিনি আমার অন্তরে বসে আমাকে, আমাদের অন্তরে বসে আমাদেরকে সবসময় লক্ষ্য করছেন। তুমি হলে সেই অন্তর্যামী। তুমি মন বাণীর অগোচর অবিষয়, ঠাকুরের প্রার্থনা সঙ্গীতে সন্ধ্যারতির গানিতে আছে অবাং মনস গোচরম, অর্থাৎ ভগবান হলেন মন এবং বাণীর। মন তাকে চিন্তা করতে পারে না, মুখ তাকে, ভাষা তাকে প্রকাশ করতে পারে না, এই জন্য ভগবানকে বলা হয় অবাং মনস গোচর, মন বাণীর, মন এবং বাণীর অবিষয়। স্বেচ্ছাপূর্বক, স্বেচ্ছাপূর্বক ভগবান স্বেচ্ছাপূর্বক দেহ ধারণ করেন। সাধারণ জীব তার কর্মফলের দ্বারা দেহ ধারণ করে, কিন্তু ভগবান স্বেচ্ছাপূর্বক দেহ ধারণ করেন। স্বেচ্ছাপূর্বক শুদ্ধ দেহ ধারণ করত, যোগ মায়া সহায়ে মনুষ্যতুল্য প্রতীয়মান হইতেছ। তুমি যোগ মায়া সহায়ে মনুষ্যতুল্য প্রতীত হয়েছ। কথামৃতে ঠাকুর বলছেন যে রামচন্দ্র যে সাক্ষাৎ ভগবান পূর্ণব্রহ্ম নারায়ণ তিনি অবতীর্ণ হয়েছেন, একথা মাত্র সাতজন ঋষি জানতেন। আর সবাই বলতো রাম হলো দশরথের বেটা, মহাশক্তিশালী হতে পারে কিন্তু ভগবান নয়। সেই জন্য ভগবান যখন অবতীর্ণ হন তখন তাকে চিনতে পারে তাঁরই গুটি কয়েক পার্ষদ। ভগবান শ্রীরামকৃষ্ণ যখন অবতীর্ণ হয়েছিলেন, দক্ষিণেশ্বর মন্দিরে থাকতেন, অনেকেই তাকে পুরোহিত ব্রাহ্মণ বলে অবজ্ঞা করত, জানত না যে সাক্ষাৎ ভগবানই এই মানুষটির মধ্যে অবতীর্ণ হয়েছেন, এই মানুষটি হলেন সাক্ষাৎ সেই পরমাত্মা, এটি জানত না। কেন জানত না? না তিনিই জানতে দেন না। তিনি কি করেন না, যোগ মায়া সহায়ে এমন একটি মায়ার পরিবেশ তৈরি করেন যে আমরা সহজেই ভ্রমে পড়ে যাই। আমি জানি, এরপর মুনি বৈশিষ্ট্য বলছেন, আমি জানি পৌরোহিত্য কর্ম নিন্দনীয়। সমাজে যারা পুরোহিত তাদেরকে দেখবেন সবাই নিন্দা করে, বলে চাল কলার জন্য লোভের বশবর্তী হয়ে এই বিদ্যা তুমি অর্জন করেছ এবং পৌরোহিত্য কর্ম করছো, জীবিকা অর্জন করছো, এটি নিন্দনীয় আমি জানি। তথাপি আমি পৌরোহিত্য কর্ম সম্পাদন করছি কেন, নিন্দনীয় হলো কেন? না তখন হইতে, যখন থেকেই আমার জন্ম, মুনি বশিষ্ঠ বলছেন যখন থেকেই আমার জন্ম তখন থেকেই আমি নির্দিষ্ট হয়ে আছি যে আমি তোমার আচার্য হব। সহিত আচার্য হইবার জন্যই আমি এই নিন্দনীয় জীবিকা গ্রহণ করেছি, আমি যে তোমার আচার্য হব রাজ্যপদে অভিষিক্ত হওয়ার জন্য, বা অন্য কুলগুরুর যে শিক্ষা তা তোমাকে প্রদান করব, এই জন্যই আমি এই নিন্দনীয় জীবিকাটি বরণ করে নিয়েছি। হে রঘুনন্দন, হে রাম, আজ আমার এই মনোরথ সফল হলো। যদি তুমি গুরুঋণ হইতে মুক্ত হইতে চাও, তাহা হইলে আমাকে এই বর প্রদান করো যেন তোমার আশ্রিতা ভুবনমোহিনী মহামায়ায় আমি মুগ্ধ না হই। উনি বশিষ্ঠ বলছেন রামচন্দ্রকে, তুমি যদি আমাকে গুরুরূপে বরণ করে নিয়েছ, ঠিক আছে, বরণ করে নিয়েছ ঠিকই আছে, কিন্তু তোমার কাছে আমার একটি প্রার্থনা, তুমি আমাকে একটি বর প্রদান করো। কি সেই বর? উনি বশিষ্ঠ ছিলেন উচ্চ উচ্চকোটির, মানে ভগবানেরই পার্ষদ, উচ্চকোটির, তিনিও অবতার, তিনিও ভগবানের অবতার। তিনি বলছেন হে রাম, তোমার ভুবনমোহিনী মায়ায় আমাকে মুগ্ধ করো না। হে রঘুশ্রেষ্ঠ, প্রসঙ্গক্রমে যে কথা আমি বলতে তোমার কাছে এসেছি তা শোনো। রাজা দশরথ আগামীকালই তোমাকে
রাজ্যপদে অভিষিক্ত করতে চান, এই সূচনা দেওয়ার জন্যই তোমার কাছে আমাকে পাঠিয়েছেন। আজ তুমি আর সীতা উপবাস করে ভূমিশয্যায় শয়ন করো, আর আমি মহারাজের নিকট গিয়ে যাচ্ছি, তুমি প্রাতঃকালে সেখানে উপস্থিত হও। রাজপুরোহিত গুরু বশিষ্ঠজি এই বলে রথে আরোহণ করে প্রত্যাবর্তন করতে লাগলেন। তখন রামচন্দ্র লক্ষণকে দেখে সহাস্যবদনে বলছেন, হে লক্ষণ, আগামীকাল আমার যুবরাজ পদে অভিষেক হবে, তুমি আমি নিমিত্ত মাত্র, বস্তুত কর্তা ও ভোক্তা তুমি হইবে, কারণ তুমি আমার বাহ্য প্রাণ, ইহাতে কোনো বিচারের আবশ্যকতা নাই। রামচন্দ্র এই সময় এসে লক্ষণ এসে উপস্থিত হয়েছেন, লক্ষণকে বলছেন, হে লক্ষণ, আগামীকাল আমার যৌবরাজ্য পদে অভিষেক হবে, আমি নিমিত্ত মাত্র, তুমিই কর্তা তুমিই ভোক্তা, কারণ রাম আর লক্ষণ হলেন তুমি আমার, রামচন্দ্রই বলছেন তুমি হলে আমার বাহ্য প্রাণ, ইহাতে কোনো বিচারের আবশ্যক নেই। অতঃপর মহামুনি বশিষ্ঠজি যেরূপ বলবেন সেরকম অনুষ্ঠানই হবে। বশিষ্ঠজি রাজা দশরথের কাছে গিয়ে জ্ঞাপন করলেন এবং রামচন্দ্রের অভিষেক বিষয়ে বলিতেছেন, এবং তখন কোনো ব্যক্তি তাহা গোপনে শ্রবণ করে নগরে প্রচার করলে রামমাতা কৌশল্যা ও সুমিত্রাকেও সেই সংবাদের সূচনা দিলেন। যেভাবেই হোক এটি অযোধ্যা নগরীতে প্রচারিত হয়ে গেল যে আগামীকাল রামচন্দ্রকে রাজ্যপদে অভিষিক্ত করা হবে। সেই বার্তা রটে গেল চারিদিকে, এমনকি রামচন্দ্রের মাতা লক্ষ্মণের মাতাও এই সংবাদ পেলেন। তারা উভয়ই এই সংবাদ শ্রবণ করে আনন্দিত চিত্তে উত্তম উপহার সব রামচন্দ্রের জন্য নিয়ে আসতে লাগলেন। অতঃপর পুত্র বৎসলা কৌশল্যা রামচন্দ্রের ইষ্ট সিদ্ধির নিমিত্ত অত্যন্ত প্রীতির সহিত লক্ষ্মীদেবীর পূজা করলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, মহারাজ দশরথ সত্যবাদী এবং আপন প্রতিজ্ঞা অবশ্যই পালন করিয়া থাকিবেন, এইরূপ প্রসিদ্ধি আছে। এইভাবে সমস্ত কিছুর আয়োজন অনুষ্ঠিত হতে লাগলো। রামচন্দ্রের মাতা কৌশল্যাও তার ইষ্টদেব নারায়ণ এবং লক্ষ্মীর পূজা করলেন, যাতে রামচন্দ্রের রাজ্যাভিষেকে কোনো বাধাবিঘ্ন উপস্থিত না হয়। তিনি দেবতাগণ এই সময়ে সরস্বতীকে আগ্রহপূর্বক দেবতারা চিন্তিত হচ্ছেন, রামচন্দ্র যদি রাজা হয়ে যান আর রাজা হয়ে তিনি যদি অযোধ্যায় রাজসুখ ভোগ করেন, যে জন্য তিনি রামরূপে মানুষরূপে অবতীর্ণ হয়েছেন সেটি হবে না। সেই সময় কি হলো না, রাজা দশরথের স্ত্রী কৈকেয়ী তিনি তার মধ্যে এসে সরস্বতী প্রবেশ করলেন। আমরা জানি এই কৈকেয়ী ছিলেন ভরতের মাতা। তিনি এক সময় রাজা দশরথ একটি যুদ্ধেতে গিয়েছিলেন, সেই যুদ্ধে তিনি ক্ষতবিক্ষত হয়েছিলেন, তার আঙুলে একটি ঘা হয়েছিল। সেই আঙুলের ঘাটি এই রানী কৈকেয়ী তার সেবা শুশ্রূষার দ্বারা সুস্থ করে তুলেছিলেন। সেই সময় রাজা দশরথ বলেছিলেন, তুমি আমার কাছ থেকে কিছু চেয়ে নাও, যা চাইবে তাই তোমাকে দেব। তখন কৈকেয়ী বলেছিলেন যে যখন সময় হবে তখন আমি চাইব। সেই জন্য দেবতাগণ চিন্তিত হচ্ছেন, রাম যদি রাজারূপে রাজসিংহাসনে উপবিষ্ট হন তাহলে তিনি তার যে জন্য মানুষরূপে অবতরণ সেটি হয়তো তিনি ভুলে যাবেন। এইরূপ চিন্তা ব্যাকুল তিনি দেবতাগণ এই সময়ে দেবী সরস্বতীকে আগ্রহপূর্বক বলিলেন, হে দেবী, তুমি প্রযত্নপূর্বক ভূলোক অযোধ্যা নগরীতে গমন করো। ব্রহ্মাজির আদেশে
সে স্থানে শ্রীরামচন্দ্রের যৌবরাজ্য অভিষেক অনুষ্ঠানে বিঘ্ন সৃষ্টি করিবার প্রযত্ন কর। প্রথমত তুমি দাসী মন্থরার মধ্যে প্রবেশ কর ও অতঃপর কৈকেয়ীর মধ্যে প্রবেশ কর, অর্থাৎ তাহাদের বুদ্ধি বিকৃত করিয়া দাও। সরস্বতীকে দেবতাগণ আহ্বান করলেন যে যাও, তুমি এই সময় অযোধ্যা নগরীতে যাও, প্রথমে তুমি মন্থরার হৃদয়ের মধ্যে প্রবেশ করে তার মধ্যে কুবুদ্ধি সঞ্চারিত করো, পরে একইভাবে তুমি কৈকেয়ীর মধ্যে প্রবিষ্ট হয়ে তার মধ্যে কুবুদ্ধি সঞ্চারিত করে তার বুদ্ধিকে বিকৃত করে দাও। কৈকেয়ীও শ্রীরামচন্দ্রকে খুব স্নেহ করতেন, কিন্তু ওই সময় ওই রামচন্দ্রের মায়া, ওই সরস্বতীর প্রভাবে তিনিও ভুল করে বসলেন, তা না হয় এই রামচন্দ্র এই সাতকাণ্ড রামায়ণ হতো না। অতঃপর হে শুভে, অভিষেক ক্রিয়ার বিঘ্ন উপস্থিত হইবার পর তুমি পুনরায় স্বর্গে প্রত্যাবর্তন করো। তখন সরস্বতী এই প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করে তদ্রূপে সব করলেন এবং মন্থরার বুদ্ধিতে আবিষ্ট হলেন। সরস্বতী এসে অযোধ্যা নগরীতে মন্থরার মধ্যে, মন্থরা ছিলেন রানী কৈকেয়ীর দাসী। যখন রাজা দশরথের সাথে বিবাহ হয়েছিল তখন থেকেই তিনি তার আগের থেকেই বাল্যকাল থেকেই এই মন্থরার ছিলেন কৈকেয়ীর দাসী। এই মন্থরার কৈকেয়ীর উপর একটা প্রভাব ছিল, কারণ এই মন্থরার কথা তিনি কাটতে পারতেন না। তখন ত্রিবক্রা কুব্জা মন্থরা উপস্থিত হয়ে প্রাসাদ শীর্ষে আরোহণ করত, দেখল নগরের সর্বত্র অপূর্ব শোভা। সরস্বতী এসে মন্থরার মধ্যে প্রবিষ্ট হয়েছেন, তখন মন্থরার বুদ্ধি বিকৃত হয়েছে। তিনি সেই বিকৃত বুদ্ধি নিয়ে অযোধ্যার রাজপ্রাসাদ শীর্ষে অবতরণ করে উঠে দেখছেন যে পুরো অযোধ্যানগরী বিভিন্ন ফুলমালা, হস্তি, অশ্ব, পদাতিক, সুন্দর সুন্দর সব পুরুষ নারীতে সুন্দর, যেন অযোধ্যানগরীর সৌন্দর্য যেন আরও বিস্তৃত হয়েছে। তখন মন্থরা বুঝতে পারলেন কারণটি কি, জিজ্ঞাসা করলেন একজনকে যে এত সৌন্দর্য কেন, এত লোকের সমাগম কেন। একজন বলল আগামীকাল রামচন্দ্রের রাজ্যাভিষেক, সেই জন্যই এই সব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ আমাদের সময় শেষ, পরের শনিবার এর শেষাংশ। ওম রামায় রামচন্দ্রায়।